ছড়া। রাজবাড়ির দাস দাসী করত ঝুঁটে মুক্ত পাথর, সবই দিল রাজার প্রাসাদে, ছিল না শুধু রাজহাঁস, না থাকার শর্তটাই ছিল অদ্ভুত, আনতে হবে ঘড়ার জলের রাজহাঁস। কোনো ধূসর গ্রাম থেকে যদি রাজহাঁস মেলে খড়ার গ্রামের দিঘি হতে, যদি জন্মে যায় খড়ার জলের রাজহাঁস কোনো এক ধুলোডাঙা গ্রামে, ভাবতে অবাক লাগে রাজহাঁসের কথা এখন আর রাজবাড়ি নেই, নেই কোনো প্রয়োজনীয়তা, এখন শুধু রাজহাঁসের মতো মাঝে মাঝে বুকের মধ্যে করে প্যাক প্যাক সুগন্ধি গোলাপ জলের জন্য। রাজার দিঘির কথা ভাবে ভ্রমণের গুঞ্জনের জন্য নাক উঁচু করে, প্রকৃতির হাওয়ার হাঁপড় টানে রাজা ভাবে একই সর্বনাশ হলো রাজপ্রাসাদে। মায়াবী বিভ্রমের মতো আমার দিঘি দূরে যায় সরে সরে।